হাই ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল। তো আজকে আমি আবার চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আজকে অনেক দিন পর, 2-3 দিন পর। তো শরীরটা ভালো ছিল না একটু, তাই জন্য একটু দেরি হলো। আর আজকে দুপুরের খাওয়ায় রয়েছে শুধু ভাত আর ডিম, আর কিছু করতে পারিনি, আর মিষ্টি দই। তো আমি খাওয়া স্টার্ট করছি, ভিডিওটা পুরোটা দেখবেন। খাপা খাপা রে ঘরে আছে, তুমি যাও, আসছে। শোনাই কি গো? শোনাই শোন শোন আমি ঠিক আছে, নিন। আরে ভিডিও করছো, তোমায় বললাম তবে এখানে ঠিক রাখো তো। শোনাই কি একটা খাপা এ না, ধরো আমি আনতে দিয়েছি না ধরো।
ভাজা খাবি? থাক আমি তো ভাত খাচ্ছি। ভাজা খেলাম, তোর গন্ধ নাই। হাই চল। না না, গন্ধ নাই। মুরগিগুলো খুব বদমাস। গন্ধ নাই। ভেজে দিয়েছে কিন্তু ভাত। ভিজাইয়ে নিতে পারছি আগে দিয়েছি একটা ভিজাইয়ে নিয়ে নিচ্ছে। তো আমার খাওয়া হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চল।